Hey guys, welcome back to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা ডে আউট এর ব্লগ। তো আজকে আমি আমার মাসির বাড়ি যাব, সেখান থেকে ভাইয়ের সাথে ঘুরবো। তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখে নাও সারাদিন কি করলাম। দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্টে আমি বাসে করে এসেছি, বাসের ক্লিপটা অ্যাড করা হয়নি বা বাসে প্রচণ্ড ভিড় ছিল জন্য আমি বাসের ভিডিওটা করতে পারিনি। তো তাই জন্য এখন টোটো করে যাচ্ছি, সেটা তোমরা দেখতে পাচ্ছ। আশেপাশে ব্যাকগ্রাউন্ড প্রচণ্ড শেক হচ্ছে, কারণ একটু বাম আছে রাস্তায়, তাই জন্য প্রচণ্ড শেক হচ্ছে ভিডিওটা। আর একটু ঠান্ডা ঠান্ডার সময়, তাই জন্য আমি এটা সোয়েটার পরে আছি। আর তারপরে বিকেলবেলায় সারাদিন থাকলাম বাড়িতে। তারপরে বিকেলবেলায় আমরা বেরিয়েছি, একটু সন্ধ্যা লাগার আগে টোটো করে আমরা ঘুরতে এবং খাওয়া দাওয়া করতে বেরিয়ে পড়েছি। তো ফার্স্টে আমরা যাব একটা বার্গারের দোকানে। এখানে 12 টাকার বার্গার পাওয়া যায়, চিজ থাকে না এর মধ্যে, সবজি দিয়ে একটা প্যাটি থাকে, আলু প্যাটি, আর তার মধ্যে সবজি স্যালাড যেগুলো দেওয়া থাকে সেগুলো দেওয়া থাকে। তারপরে এটাকে ফ্রাই করে দেয় আর এটা সস দিয়ে দেয়, টেস্টি হয় খুব খেতে। 12 টাকার বার্গার তোমাদের ওখানে পাওয়া যায় কি না আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তারপরে আমরা নিয়েছি চিকেন প্যাটিস, এটা 30 রুপিস করে প্রাইস নিয়েছিল। এটা মাইক্রো ওভেনে গরম করে দিল, তার উপরে সস ছিটিয়ে, এটা টমেটো কেচাপ দিয়ে আমাদেরকে সার্ভ করলো প্লেটের মধ্যে করে। আর এটা তোমরা বাড়িতেও আনতে পারো, ওখানে ভেজিটেবল যে প্যাটিস হয় সেটাও ছিল। আর এটা আসে কালিয়াগঞ্জ থেকে, আমাদের বালুরঘাটে। আর তারপরে ওটা যখন আমরা খাচ্ছি, খুব টেস্টি, খুব নরম, আর ভেতরের যে প্রিপারেশনটা ছিল সেইটা খুব সফট। তারপরে আমি খেয়েছি একটা আমুল কুলের কেশর ফ্লেভারের আই থিঙ্ক সেটা। তারপরে আইসক্রিম খেয়েছি একটা কর্নেটো। এই আইসক্রিমটা আমি আগে খাইনি, এটা 60 রুপিস প্রাইস নিয়েছিল। আর এই আইসক্রিমটা যখন ওপেন করব তোমরা দেখো, খুব সুন্দর কালারফুল টাইপের একটা আইসক্রিম। এর মধ্যে পিঙ্ক কালার, গ্রিন কালার, যে কোনটা ছিল সেটা গ্রিন কালার, আর ওপরে একটু পিঙ্ক টাইপের ছিল মালাই কুলফি যে ফ্লেভার এটা। আর এর ভেতরে যখন আমি বাইট দিয়েছি, এত টেস্টি কি বলবো। তো ভেতরটা তো পিঙ্ক টাইপের একটা জেলি টাইপের, অনেকটা তোমরা জিম জ্যাম খেয়েছো কি না, জিম জ্যাম বিস্কুটের ওপরে যে টাইপের দেওয়া থাকে জেলি, সেই টাইপের জেলি। তো তারপরে আমরা ব্যাক করছি, এইটা আমাদের আবার টোটো করে ব্যাক করা হচ্ছে। এটা হচ্ছে বালুরঘাটের যে ব্রিজ আছে, চকভৃগু বা তপনের সাইটের সাথে বালুরঘাটের লিঙ্ক করেছে যে ব্রিজটা, সেই ব্রিজটা। আর এখানে কয়েকটা মন্দির আছে, ভোলেনাথের মন্দির, রাধাকৃষ্ণ মন্দির আর বজরংবলীর 3টে মন্দির আছে। বাড়ি ঢুকে গেলাম, এইমাত্র ঢুকে গেলাম বাড়িতে। তো আমি এই ফেস ওয়াশটা দিয়ে, গুড ওয়াইফসের টি ট্রি ফেস ওয়াশটা দিয়ে ফেসটা ক্লিন করে আসছি, তারপর তোমাদের সাথে কথা বলছি। ফেসটা ক্লিন করে এসে চুলটা বেঁধে নিলাম, একদম ক্লিন করে নিচ্ছি ফেসটা। তারপরে এই গুড ওয়াইফসের কুকুম্বার টোনারটা স্প্রে করে নেব। স্কিন কেয়ারটা খুব জরুরি, সব থেকে বেশি জরুরি স্কিন কেয়ার করাটা। ইনি হচ্ছেন আমাদের স্যাম, উনি এখন রাগ করে আছেন কারণ সারাদিন আমি বাড়িতে ছিলাম না, ওনাকে দেখতে পারিনি। উনি আসলেন, আমার উপরে একটু লাফালাফি করলেন, এখন রাগ করে মাটিতে শুয়ে আছেন, উনি বিছানাতে উঠতে চাইছেন না, খুব রাগ করেছে। আমার সাথে কথাও বলছেন, আমার দিকে তাকাচ্ছেও না, মাটিতে শুয়ে আছে, বিছানায় তুলে দিচ্ছি তো আবার নেমে যাচ্ছে, এরকম করে মাটিতে রাগ করে শুয়ে আছে। আর আমি এলাম তো আমার দিকের থেকে মুখ ফিরিয়ে অন্য দিকে তাকাচ্ছে, আমার সাথে কথা বলবে না, আমার উপর রাগ করে আছে। তাই শীতটা এখনও শেষ হয়নি, তাই একটু ড্রাই আমার স্কিনটা হয়। তো আমি টোনারটা দেওয়ার পরে রোজির সিরামটা ইউজ করে নেব, এটা খুব ভালো স্কিনের জন্য। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তবে প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল অ্যান্ড হিট দ্য বেল আইকন, যাতে সবার আগে তোমরা নোটিফিকেশনগুলো পেয়ে যাও। আর অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো যদি কন্টেন্টগুলো ভালো লেগে থাকে। সিরামটা খুব ভালো কারণ এটাতে রোজহিপ দেওয়া আছে, রোজহিপ অয়েল দিয়ে। এটা রেডিয়েন্ট গ্লো ফেস সিরাম, এটা দিলে আমার স্কিনটা খুব কি বলবো, অয়েলি টাইপের এটা একটু, বাট খুব ভালো। এটা আমার স্কিনটা ড্রাই হতে দেয় না, খুব ভালো লাগে আমার এটা ইউজ করতে। এটা আমি ডেইলি বেসিসে খুব ইউজ করি।
সিরামটা ইউজ করে নেওয়ার পরে সবার লাস্টে আমি এই গুড ভাইবসের ভিটামিন ই ক্রিমটা, এই ক্রিমটা আমি ইউজ করে নেব। তোমরা যদি আমাকে এখনও ইনস্টাগ্রামে ফলো না করে থাকো তবে ঝটপট ফলো করে নাও, আর আমার সেকেন্ড চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ডেসক্রিপশন বক্স লিঙ্ক দেওয়া আছে। ফাইনালি আমার ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজিং সব কমপ্লিট বাইরে থেকে আসার পরে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে জানিও, কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি ভালো লেগে থাকে, তোমরা কেমন টাইপের ব্লগ দেখতে চাও নেক্সটে, তো সেটা আমাকে জানিও। আমি চেষ্টা করব সেরকম ব্লগ আনার। আর কোনো চ্যালেঞ্জ যদি তোমরা দিতে চাও বা চ্যালেঞ্জ ব্লগ যদি দেখতে চাও, সেটাও আমাকে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই চেষ্টা করব। বাই বাই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।